আচ্ছা, আমরা এখন অস্কালটেশনটা করব। জাস্ট আমাকে যদি ইনস্ট্রাকশন দেয় যে তুমি শুধু অস্কালটেশন করে দেখাও, তখন আমি কি করব? ফার্স্টলি তখন আমার অ্যাপেক্স বিটটাকে লোকেট করতে হবে। অ্যাপেক্স বিটটা লোকেট করার পর দেন আমি অস্কালটেশনটা স্টার্ট করব। আমরা চারটায় দেখবো ফর ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড, আর কম্পেয়ার করবো উইথ ক্যারোটিড পালস। ফার্স্ট হার্ট সাউন্ড লাউডার হবে এবং কোয়েনসাইড করবো উইথ ক্যারোটিড পালস, অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড একটু মানে ডাল হবে, ডাল না মানে লেস লাউড, সেটা যত্ন কোয়েনসাইড উইথ ক্যারোটিড পালস। চারটে এরিয়া দেখবো, মাইক্রো এরিয়া, দেন আমরা মিড ডায়াস্টোলিক মার্মারের জন্য মাইট্রাল এরিয়াতে দেখবো অ্যান্ড উইথ ইউজিং দ্য বেল, অ্যান্ড সেটা আমরা ক্যারোটিড পালসের সাথে কম্পেয়ার করবো। লেফট ল্যাটারাল বাম দিক। আর তাকে ইনস্ট্রাকশন দেবো জোরে জোরে শ্বাস নিয়ে ছেড়ে ঘোরা। And using the diaphragm, আমরা নিউ aortic area that is parasternal space দেখবো হচ্ছে ফর আর্লি ডায়াস্টোলিক। আর্লি ডায়াস্টোলিক মার্মার, সেটা আমরা ক্যারোটিড পালসের সাথে কম্পেয়ার করে দেবো। জোরে জোরে শ্বাস নিয়ে ছেড়ে দিন। আমরা অ্যাওটিক এরিয়াতেও সেই জিনিসটার জন্য চেক করবো। মানে কি লেট ডায়াস্টোলিক মারবার দেব? হ্যাঁ, আর্লি ডায়াস্টোলিক। আর্লি ডায়াস্টোলিক। জোরে জোরে শ্বাস নিয়ে ছেড়ে দিন।